এটাকে কিচি বলে, কিচি ব্ল্যাক। মানে এটাতে আপনি যদি স্ক্র্যাচ মানে হাতের থেকে পড়ে যায় বা স্ক্র্যাচ পড়ে না। সবচেয়ে বেস্ট ফ্যাসিলিটিস দেয়া আছে। বাইরে একটা বড় ভাইজর, দেন একটা সান ভাইজর, তারপর হচ্ছে প্যাডিং ওয়াশেবল ফ্যাব্রিক। তো বন্ধুরা এটা হচ্ছে গ্লাইডার্স ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে ISI 4151 সার্টিফাইড, 1050 গ্রাম অনলি। ইউহি 978, 977, 985 এই সবগুলো মডেলই ECE R2205 সার্টিফাইড। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা হেলমেট। তো চলে আসলাম নতুন একটা হেলমেট নিয়ে। গত ভিডিওতে বলেছিলাম যে নতুন হেলমেট নিয়ে ভিডিও করব। তো বন্ধুরা এটা হচ্ছে মানুষের একটা শখের হেলমেট। অনেকেই আসলে চায় একটা ভিনটেজ টাইপ, একটা জেডি স্টার টাইপ একটা হেলমেট ইউজ করতে। তো এই জন্য আপনাদের সামনে এই হেলমেটটা নিয়ে আসা। দেখতে পাচ্ছেন এটার অনেকগুলা কালার আছে। তো প্রথমে আসলে রেডটা দিয়ে শুরু করি, কারণ রেড কালারটা খুবই সুন্দর। তো বন্ধুরা এটা হচ্ছে ভিনটেজ মডেল, রেড অ্যান্ড ব্ল্যাকের। সানভাইজর আছে এটাতে। এটা একটা মডেল, কিন্তু আপনারা যদি চান এটা মডেলটা একটু ডিফারেন্ট ভাবে ইউজ করতে পারেন। ওয়াও, এটা আরেকটা স্টাইল। যদি এইভাবেও না চান, অনেকে আছে যারা অফিসে জব করে, মানে অফিসিয়াল গেটআপ যেটা, ওই গেটআপে আপনি ইউজ করতে পারবেন। ও ইজি টু রিমুভ, এবং ইজি টু সেট আপ, এবং সবচেয়ে বেস্ট ফ্যাসিলিটিস দেয়া আছে। বাইরে একটা বড় ভাইজর, দেন একটা সান ভাইজর, তারপর হচ্ছে প্যাডিং ওয়াশেবল ফ্যাব্রিক। আর মজার ব্যাপার হচ্ছে ফ্যাব্রিকের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে সিনথেটিক ফ্যাব্রিক, যেটা আপনার ভিজলেও, যদি আপনি এর প্যাডিংটা ভেজানো, তারপর আপনার এই জায়গাটা কি প্যাডিংটা পুরোপুরি ভিজবে না, মানে আপনার হবে না। ওকে। তো বন্ধুরা এটার কালারগুলোতে চলে যাই। এটার কালার হবে আমাদের কাছে এই রেড এর ব্ল্যাকের কম্বিনেশন একটা। তারপরে যারা আসলে সলিড ব্ল্যাক চান তাদের জন্য সলিড ব্ল্যাক। তারপরে পাবেন হচ্ছে এই যে গ্রে অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বিনেশন, সাইড একটা ইয়েলো কালারের খুব সুন্দর একটা শেড দেওয়া আছে। তারপরে পাবেন আমাদের কাছে হচ্ছে রেড ম্যাট, তারপরে পাবেন পার্পল, তারপরে পাবেন হচ্ছে যাদের ব্লু কালারের বাইক, ইয়ামাহা ব্লু, তারপরে পাবেন সিলভার কালার। এই আকর্ষণীয় ডিজাইনের এবং আকর্ষণীয় কালারের হেলমেটগুলা, যেগুলো সলিড কালার, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা। এবং যেগুলো হচ্ছে গ্রাফিক্স বলতে এটাকে বলে গ্রাফিক্স, মানে ডুয়েল কালার, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এখন চলে যায় এটা সার্টিফিকেশনে। তো বন্ধুরা এটা হচ্ছে গ্লাইডার্স ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে ISI 4151 সার্টিফাইড, 1050 গ্রাম অনলি। তারপরে বন্ধুরা চলে আসলাম আসলে আরেকটু মানে রিজনেবল প্রাইসের মধ্যে, যে হাফ ফেস হেলমেট। আসলে এখন খুব গরম, তো গরমের জন্য আসলে আমাদের এই হাফ ফেসের কালেকশনগুলো করা। এটা হচ্ছে গ্লাইডার্সের ARC মডেল বলে। তো এইটা হচ্ছে গ্রে কালার, গান গ্রে ম্যাট। এটার খুব সুন্দর একটা লকিং সিস্টেম আছে, যেটা হচ্ছে আপনার সহজেই ভাইজরটা কি স্পিড ব্রেকার পড়লে বা কোনো গর্তে টর্তে পড়লে আপনার ভাইজরটা নামবে না, ওই জন্য গিয়ার ফাংশন করা। তো এটা হচ্ছে আপনার ওয়েট হচ্ছে 950 গ্রাম। এটাও ISI সার্টিফাইড 4151। পিছনে দুটো ভেন্টিলেশনের ব্যবস্থা দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা হেলমেট। এটার প্রাইসে চলে যায় মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে একটা হাফ ফেস হেলমেট, যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এবং এটার আরও একটি কালার আছে, যেটা হচ্ছে এটাকে কিচি বলে, কিচি ব্ল্যাক। মানে এটাতে আপনি যদি স্ক্র্যাচ মানে হাতের থেকে পড়ে যায় বা স্ক্র্যাচ পড়ে না। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটাকে বলে ভিনটেজ হেলমেট, গ্লাইডার্স কোম্পানির, একটু রাউন্ড শেপের মধ্যে। এটার প্রাইস পরে হচ্ছে 1600 টাকা। তারপরে আমাদের যে মেন ব্র্যান্ড ইউহির হেলমেটে চলে যাই। বন্ধুরা এটা হচ্ছে ইউহি 877 মডেল। উপরে সুন্দর একটা ভেন্টিলেশনের ব্যবস্থা দেয়া আছে, 100% কাজ করে। আর পিছনে যে দুটো ভেন্টিলেশন দেয়া আছে, এটা হচ্ছে হট এয়ার ভেন্টিলেশন। এবং এখানে যে ভাইজরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডে নাইট ভাইজর। এটা হচ্ছে ওয়াশেবল প্যাড। তো বন্ধুরা এটার অনেকগুলো কালার আমাদের কাছে আছে। এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, আর গ্রাফিক্সের মধ্যে ব্লু ব্ল্যাক, গোল্ডেন, ব্লু অ্যান্ড রেড। তো বন্ধুরা এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। তো আপনারা যারাই আসলে অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আপনার প্রোডাক্টের ছবি, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং যেই কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে যাচ্ছেন
ওই কুরিয়ারের মাধ্যমে আপনারা 200 টাকা বা 300 টাকা যে যতটুকু দিতে পারেন দিয়ে আপনি এটা কি করতে পারবেন, আপনি নিতে পারবেন। আপনারা যারা কন্ডিশনে নেবেন তারা শুধুমাত্র সদরেই, মানে সদরেই যে প্রসেসটা থাকে, কন্ডিশনের প্রসেস থাকে শুধু সদরেই, ওইখান থেকে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন 978 মডেল। এটা আসলে নতুন করে আসলে এই 978 নিয়ে বলার কিছু নয়। 978 নিয়ে অনেক কল্পনা আমাদের বাংলাদেশে ঘটে গেছে, গেম চেঞ্জার, তারপর হচ্ছে আপনার অ্যালফাবেট, এইসব মডেল নিয়ে। তো বন্ধুরা, আসলে অনেকেই আসলে ফার্স্ট টাইম ভিডিও দেখে, হেলমেটের ভিডিও অনেকেই আসলে ফার্স্ট টাইম দেখার কারণে আমি আসলে নতুন করে আসলে বলে দিতেছি এটার ফ্যাসিলিটিসটা কি। এটা হচ্ছে ডুয়েল ভেন্টিলেশন সিস্টেম এবং নোজ ভেন্টিলেশনের ব্যবস্থা দেওয়া আছে। আর এটা ভাইজারটা হচ্ছে আপ অ্যান্ড ডাউন ভাইজার বলে। এখানে পিন লকের জন্য পিন দেওয়া আছে, যেটাতে আপনারা সহজেই লেন্স ইউজ করতে পারবেন। আর এটা শেপ, অ্যারোডাইনামিক শেপ করার জন্য এখানে একটি স্পয়লার দেওয়া আছে, যেটা খুব সুন্দর। আর অনেকে আসলে সার্টিফিকেশন সম্বন্ধে আমাকে অনেকে কমেন্টস করেন যে আসলে সার্টিফিকেটের কথাটা বলা হয়নি। আসলে বন্ধুরা, ইউহি 978, 977, 985 এই সবগুলো মডেলই ECE R2205 সার্টিফাইড। তো বন্ধুরা, এটার আমাদের মে মাসের নতুন প্রাইস, আপডেট প্রাইস বলার জন্য, আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্য এই ভিডিওতে আসা। এটার নতুন প্রাইস হচ্ছে বন্ধুরা মাত্র 6000 টাকা। এটার প্রাইস ছিল 5500 টাকা, মাত্র 500 টাকা এই হেলমেটটায় বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে 62 রেড, ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। তারপরে আমাদের কাছে পাবেন হচ্ছে 61 রেড অ্যান্ড গ্রে। এটার প্রাইসও পড়বে 6000 টাকা। তারপরে এই যে ব্লু কালার একটা কালার আছে, ব্লু, গ্রে অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। এটার প্রাইসও পড়বে 6000 টাকা মাত্র। এবং এটা আরও একটি কালার আছে বন্ধুরা, এটা হচ্ছে ইয়েলো, গ্রে অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। এটার প্রাইসও পড়বে 6000 টাকা। তবে বন্ধুরা, লিমিটেড এডিশনের দামটা এখনো আগের প্রাইসই আছে, যেটা হচ্ছে 5500 টাকা। এই যে রেড কালারটা। এবং বন্ধুরা, তার পাশাপাশি পাবেন হচ্ছে আমাদের কাছে নিয়ন কালার। আসলে অনেকেই হাইওয়েতে যায়, হাইওয়েতে নিয়ন কালারটা অনেক ভালো সাপোর্ট দেয়। আমাদের থেকে আপনারা আরও ভালো জানেন আসলে নিয়ন কালারটা অনেকটাই আপনার হাইওয়ে রাইডের সময় সাপোর্ট দেয়। তো আশা করি আপনারা এটা ট্রাই করবেন। তো বন্ধুরা, আমরা চলে যাব হচ্ছে 5 রেঞ্জের যে সার্টিফাইড হেলমেটগুলো। তো বন্ধুরা, এটা হচ্ছে 977 মডেল। এটা হচ্ছে 81 গ্রাফিক্স। এটা হচ্ছে গ্রে, নিয়ন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। এটা ওয়েট 1450 গ্রাম। এটাও ইসি সার্টিফাইড হেলমেট, সিঙ্গেল ভেন্টিলেশন এবং নোজ একটা ভেন্টিলেশনের ব্যবস্থা দেওয়া আছে, আপ অ্যান্ড ডাউন সিস্টেম বাইজও এবং ওয়াশেবল প্যাড। এটার প্রাইস বন্ধুরা 5000 টাকা। এটার কালার আমাদের কাছে অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে নিয়ন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। এটা হচ্ছে রেড অ্যান্ড গ্রের কম্বিনেশন। তারপরে পাবেন হচ্ছে ব্লু, সিলভার এবং ব্ল্যাকের কম্বিনেশন। তারপরে পাবেন হচ্ছে এই যে 81 ব্লু, গ্রে অ্যান্ড ব্ল্যাক। তারপরে ইয়েলো কালার, অ্যালফাবেট ইয়েলো। এগুলো 5000 টাকা। এগুলোর প্রাইস বাড়ানো হয়নি, এগুলো আগের প্রাইসই আছে। তারপরে আরেকটা কালার আছে, এটা হচ্ছে রেড, অ্যালফাবেট রেড বলে। তারপরে বন্ধুরা, এই যে একটা কালার আছে, এটা হচ্ছে ব্লু। যাদের ব্লু কালারের বাইক তাদের জন্য ব্লু কালার। এগুলোর প্রাইস 5000 টাকা। বন্ধুরা, স্ক্রিনশট দিয়ে রাখেন। আর যাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এবং বন্ধুরা, 4.5 রেঞ্জের মধ্যে আমাদের কাছে দুইটা প্রোডাক্ট হবে। এটা হচ্ছে প্রো গেম, এটা হচ্ছে গ্রিন কালারের। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। প্রো গেমের আরও একটি কালার আমাদের কাছে হবে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। এগুলোর প্রাইসও 4500 টাকা। তারপরে বন্ধুরা, আমাদের কাছে চলে আসছে 985 মডেল। আপনারা জানেন এটা ভেন্টিলেশন, খুব ভালো একটা ভেন্টিলেশনের হেলমেট। নোজ ভেন্টিলেশন একটা ব্যবস্থা দেওয়া আছে, পিছনে একটা স্পয়লার দেওয়া আছে এবং অনেক সুন্দর যে প্যাডিং কোয়ালিটি, এটা খুব সুন্দর একটা প্যাড। এবং এখনকার জগতে সবচেয়ে আপডেট একটা প্যাড দেওয়া আছে, যেটা হচ্ছে সফট এবং খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। এর ওয়েট হচ্ছে 1400 গ্রাম অনলি। এটার বন্ধুরা কালারগুলোতে চলে যায়। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড নিয়ন। তারপরে পাবেন হচ্ছে এই রেড কালার। তারপরে পাবেন হচ্ছে ব্লু কালারটা।
তো বন্ধুরা এগুলোর প্রাইস আগের প্রাইসই আছে, এগুলো 6500 টাকা মাত্র। এগুলো সাইজ হবে ML XL। ফারহান ভাই, তো এই প্রোডাক্টগুলো কিভাবে নিতে পারবে, একটু অর্ডার প্রসেসটা একটু বলে দেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাদের কাছে যদি অর্ডার করতে হয় তাহলে স্ক্রিনে দেখবেন আমাদের একটা ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে মেসেজ পাঠাবেন। এই মেসেজের ভিত্তিতে আমরা আপনাদের সাথে কনভারসেশনে বলে দিব আপনার কোনটা পছন্দ, কি সাইজ লাগবে, এবং যদি ঢাকার বাইরে হয় সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস, রেডেক্স অথবা এসএ পরিবহন, করতোয়া সার্ভিস, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, সেটা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা পাঠিয়ে দেব। আশা করি আপনাদের হাতে ঢাকার বাইরে যদি হয় প্রোডাক্ট পেতে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা সর্বোচ্চ সময় লাগবে ইনশাল্লাহ। তো এই পর্যন্তই আজকে আমাদের ভিডিও। আশা রাখি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।